হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো আজ আমরা চলে এসেছি একটা খুবই সুন্দর রেসিপি নিয়ে, যেটা হচ্ছে চিকেন মাশরুম ভাপা। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। খুবই ইজি, খুব তাড়াতাড়ি তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো সবার ফার্স্টে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে ওর মধ্যে দিয়ে দাও 2 টেবিল স্পুন পোস্ত আর 2 টেবিল স্পুন সাদা সর্ষে, আর দিয়ে দিতে হবে স্বাদ অনুসার নুন। দিয়ে এটাকে একটা ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। দেখো আমাদের পাউডারটা একদম রেডি। এবার এর মধ্যে আস্তে আস্তে সব দিয়ে দেব আমরা। ফার্স্টেই দেব আদা কুচি, তারপর দিয়ে দেব রসুন, তারপর আমরা এর মধ্যে দিয়ে দেব 4টে মতন কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব জল, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব আমরা। তারপর এর মধ্যে একটু দই দিয়ে আবারও গ্রাইন্ড করে নেব। তো আমাদের পেস্ট একদম রেডি হয়ে গেছে। এবার নিয়ে নেব চিকেন, আর চিকেনটাকে ম্যারিনেট করে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, স্বাদ অনুসার নুন, আর দিয়ে দেবো সর্ষের তেল, আর দিয়ে দেবো আমাদের পেস্টটা যেটা আমরা প্রিপেয়ার করেছিলাম। সব দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেব। তারপর গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, আর দিয়ে আমাদের ধুয়ে রাখা মাশরুমগুলো আমরা একটু স্টির ফ্রাই করে নেব। একটুখানি দিয়ে দেবো নুন, দিয়ে ভালো মতন স্টির ফ্রাই করে নেব। দেখো মাশরুমগুলো একটু লাল লাল হওয়া অবধি আমরা এগুলো উল্টে পাল্টে ভালো করে স্টির ফ্রাই করে নিচ্ছি। আমাদের মাশরুম রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে মাশরুমটা ম্যারিনেট করা চিকেনটার মধ্যে অ্যাড করে দেব। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। আর ওপর দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার আমরা রেডি করে নেব আমাদের রাইস কুকার, যেটা আমরা জল বয়েল করতে দেব, আর ওপর দিয়ে বাটিটাকে বসিয়ে দেব যাতে স্টিমে এটা ভালো মতন হয়ে কুক হয়ে যেতে পারে। ওপর দিয়ে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, আর দিয়ে লিডটা লাগিয়ে দেব। অলমোস্ট 30 মিনিটস পর আমরা লিডটা খুলে নিলাম। দেখো আমাদের চিকেনটা অলমোস্ট রেডি। এবার আমরা রাইস কুকারটা অফ করে এটা গরম গরম সার্ভ করব। তোমরা এটা ভাত, রুটি, পরোটা যে কিছুর সাথে খেতে পারো, খুবই ভালো লাগবে। সো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। থ্যাংক ইউ এভরিওয়ান।